হ্যাঁ, এখান থেকে তোমার পছন্দের একটা জামা বেছে নাও। ঠিক আছে, আমি তাহলে এটা বেছে নিলাম। আমাকে এটা পরে আসতে হবে? হ্যাঁ, তোমাকে পরে আসতে হবে। বন্ধুরা একটু বলো তো আমাকে ড্রেসে কেমন লেগেছে? এবার তুমিও এখান থেকে তোমার পছন্দের একটা জামা বেছে নাও। এ তো আমি এটা নিয়েছি, এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। যাও তাহলে পরে আসো। এই বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই বলবে আমাকে কেমন লেগেছে। তার আগে যদি তুমি মনে করো এই বিড়ালটা কিউট, তাহলে লাইক আর সাবস্ক্রাইব করো। এই পাপিটাকে দেখো, সে ক্ষুধার্ত আর ঠান্ডায় কাঁপছে, আর কেউ তাকে সাহায্য করছে না। তুমি যদি ভালো মানুষ হও তাহলে লাইক আর সাবস্ক্রাইব করো, আর কমেন্টে একটা হার্ট ইমোজি দাও।